আরে ভাই বার হচ্ছে তো, শুধু পেছন থেকে বেকার তো বার হলো, দেখতে পাচ্ছ তো বার হচ্ছে, সবাই ঢুকিয়ে দিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? হ্যাঁ, বাঙালির ছেলে বাংলায় ফেরত এসেছি। আর আমার দ্বারা হিন্দি হচ্ছে না, দুটো তিনটে সাবস্ক্রাইব পাওয়ার জন্যে হিন্দি চেষ্টা করছিলাম, বহুত বলার পারছি না। বাইরে আমি ফোনে বা লোকের সঙ্গে কথা বলার সময় আমি হিন্দি ভালো বলতে পারি, কিন্তু মাইক ক্যামেরার সামনে আমি পারছি না হিন্দি বলতে ঠিকঠাক। তো ভাই বাঙালির ছেলে, যেটা বাচ্চা থেকে শিখেছি, যেটা ছোটো থেকে শিখেছি আমি, সেটাই তোমাদের সামনে আমি বলছি। হ্যাঁ, সাবস্ক্রাইব বহুত লেটে হবে, একটুখানি বাংলায় করছি ভিডিও, তো বহুত লেট হবে, সেটা কোনো বড় কথা না। যদি আমার ভিডিও ভালো হয় তো হতেই পারে। হ্যাঁ, আর ওয়েলকাম ডেভিল লাইফ 666, এটা আমার চ্যানেলের নতুন নাম। পুরনো নামটা ছিল ট্রাইবেল লাইফ, ওটা চেঞ্জ করে ডেভিল লাইফ 666 করা হয়েছে। আর আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যে আমার পেছনের টায়ারটা পুরো খারাপ হয়ে গেছে, তো ওটা চেঞ্জ করতে যাচ্ছি। কিসের টায়ার লাগাচ্ছি, কত খরচা পড়ছে, কোথায় লাগাচ্ছি, সব আপনাদের দেখাবো। তো ভিডিওটা পুরো দেখো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, বাঙালি হয়ে বাঙালিকে সাপোর্ট করুন। আর এখানে তো জ্যাম মারাত্মক লেগেছে, মনে হয় দেখি কী হয়েছে। मतलब जाम आप 2000 years later. আরে ভাই বার হচ্ছে তো, শুধু পেছন থেকে বেকার তো বার হলো, দেখতে পাচ্ছ তো বার হচ্ছে, সবাই ঢুকিয়ে দিলে হয় নাকি? আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান। সবাই ঢুকিয়ে দিলে হয় নাকি? বার হচ্ছে। ফাইনালি যুদ্ধ করে বার হচ্ছি। কি বলবো, কত বড় যুদ্ধ যে জিতে বার হলাম, কিছু বলার নেই। এইখানেই খেয়ে গেছে আধা ঘন্টার মতন, দেখে একটুখানি মনে হলো, কিন্তু বহুত বড় জাম। মানে আমি তো বাইপাস রোডটা ধরার ছিল আমার, তো প্রচুর রিক্সে এই দিকে আসতে হলো, মানে প্রচুর ঝামেলা করে এইদিকে ঢুকতে হলো। ফাইনালি আমি দোকানে পৌঁছে গেছি। আর এটা যে আছে, এটা হায়াত যে রেস্টুরেন্ট আছে, বাঁকড়াও বলে সলকও বলে, তো ওর পেছনে এই শপটা আছে। এইখানে বেশিরভাগ হোলসেল মাল যায়, আপনি এক পিসও নিতে পারেন। চলুন ফুল রিভিউ আপনাকে দেখাই। তো এইখানে একটা আমাকে টায়ার দেখাচ্ছে, তো আরও টায়ার আছে, যেটা আমার পছন্দ হবে আমি সেটাই নেব। দেখি আরও ফ্যাসিলিটি আছে এদের কাছে, দেখি। এই দুটো টায়ারের মধ্যে আমার বেটার লাগছে ওপরের টায়ারটা, এটা সিয়ারের টায়ার আছে, তো আমি এটাই নেব। তো চলো পেমেন্ট দিয়ে দিই, দিয়ে
চলো, টায়ার তো নেওয়া হয়ে গেছে, বা টায়ারটা ফিটিং করতে হবে। তো এর পাশেই গ্যারেজ আছে যেখানে টায়ার ফিট করে, যে টিউবলেক্স টায়ার ফিটিং করে। তো চলো সেটাও আপনাদের দেখিয়ে দিই, পরবর্তীকালে আপনাদের সুবিধা হবে। এই যে এই দাদাটা ফিটিং করে, তো চলো এইখানে ফিটিং করতে টায়ার দিয়ে দিই। चेंज कर लेते हैं, क्या करें। 4 वो पंचर है, 4 वो पंचर है भैया, मुझे देखिए नहीं चलाइए। তো আপনারা দেখতেই পাচ্ছেন টায়ারের পুরো 12টা বেজে গেছে। তো এত লিক হয়েছে কি বলবো, এখানে বড় বড় লিক হয়েছে, যে ছোটোখাটো লিক নয়। তো তার জন্য টায়ারটা পুরোপুরি ফেলে দিলাম, কোনো আর দরকার নেই এর, 3 বছর চালিয়ে নিয়েছে একে। চলো চালু করলে নাকি ভাই? না না, ঠিক আছে ঠিক আছে, ওটা করি। ऐसा ही था, ऐसा ही था। ठीक है सर। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। কাজ কমপ্লিট হয়ে গেছে। সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। চলো, ওকে, বাই।